কখনো কোনো রাতে আমার কানের কাছে কোনো এক মুখ এসে ধীরে ধীরে ভর করে, বলে, এখন ঘুমো তুমি। উপর নিচের তলার সব ক্লান্ত মানুষগুলো সারাদিনের বোঝা বয়ে সবাই এখন ঘুমের রাজ্যে আছে তলিয়ে। তখনই রাত্রির খাড়া কিনার ধরে চোরা এক পথে কেউ এসে জাগিয়ে তোলে আমাকে, বলে, বেরিয়ে এসো, দেখো বাইরে বইছে কি সুশীতল জলের ধারা। এখনো এখানে আছে হাওয়া, আছে বৃষ্টি, জ্যোৎস্না আছে, রৌদ্রও আছে। আমি জলপ্রপাত দেখেছি অনেকবার, তবে আমার চলার পথে জলের গর্জন নেই। শুধু আছে এক মন্থর প্রবাহ, সূর্য তাকে শুষে নেয় অনেকটাই। তবুও আজরা ভরে তৃষ্ণা জোড়ানো জল আমি পাই সব সময়। বিছানায় শুয়ে আমি শুনতে পাই শেষ ট্রেনটাও নড়ে চড়ে ওঠে, তারপর রওনা হয়ে যায় ঝমঝমিয়ে লোহার হাত পা মেলে দিয়ে। পুরনো রাস্তা বাজিয়ে দিয়ে প্ল্যাটফর্মটি ডাল খেয়ে ওঠে। ঝনৎকার শব্দ একসময় হাওয়ায় মিলিয়ে যায়। আমি যেন অনুভবে দাঁড়িয়ে থাকি সেই স্টেশনে, জানি এটা শেষ ট্রেন, চলে গেলে আর ফিরে আসবে না। তবু বোকার মতো ফেল ফেল চোখে দাঁড়িয়ে করি অপেক্ষা। রাতের অন্ধকার গাঢ় থেকে গাঢ়তর হয়। আমি পায়ের বুড়ো আঙুলের নখ দিয়ে উড়াতে থাকি পথের ধুলো।